হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্রয়লার মুরগিকে কিভাবে মজাদার উপায়ে তৈরি করতে পারেন সেটার রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ রেগুলার অয়েল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নেব। মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য পানি। দিচ্ছি 2 টিস্পুন আদার পেস্ট, দিচ্ছি 2 টিস্পুন রসুনের পেস্ট, দিচ্ছি স্বাদমতো লবণ। তারপর দিচ্ছি 1 টেবিলস্পুন জিরার গুঁড়ো, দিচ্ছি 1 টিস্পুন হলুদের গুঁড়ো, দিচ্ছি 2 টিস্পুন মরিচের গুঁড়ো। জালটা আপনাদের স্বাদ মতো কমিয়ে বা বাড়িয়ে ইউজ করতে পারবেন। সব মশলাগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। দিচ্ছি কিছু গোটা গরম মশলা। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কেজি চিকেন, দিচ্ছি কয়েক টুকরো আলু। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। মাংস থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মাংসের মশলা, দিচ্ছি 2 টিস্পুন চাট মশলা, দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন টেস্টিং সল্ট। আবারও সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চিকেনের ঝোলের জন্য কিছুটা পানি দিয়ে দেব। একটু মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে আবারও ঢেকে নেব। এই যে প্রায় 15 থেকে 20 মিনিট পর চিকেনটা রেডি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হয়েছে। খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। বাসায় অবশ্যই ট্রাই করবেন, ইনশাআল্লাহ বাসার সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আপনাদের আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।